এটা একটা কল। আচ্ছা, আপনি কলের জায়গাটা লাগাই দিবেন, এই যে ঠান্ডা পানি সারা বছর ইউজ করেন। আচ্ছা, এখন যদি আপনি মনে চায় আপনি যদি বন্ধ করেন, বন্ধ করে দেন। আচ্ছা, এখন আপনি যদি মনে চায় এখান থেকে পানিটা ছেড়ে দিলাম, এই যে এখান থেকে সুইচটা দিয়ে দিলাম, এখন আমার গরম পানি আসবে। এই যে গরম পানিটা আমরা ডাইরেক্ট এই যে টিপে দিয়ে চা বানাচ্ছেন নাকি? চা বানাচ্ছি, মানে এটা সেকেন্ডের ভিতরে দেখেন চাটা আমাদের হয়ে যাবে। এই যে উঠতেছে, কিন্তু ধোঁয়া উঠতেছে, এই যে দেখেন চলতেছে কল। আচ্ছা, এখন ধোঁয়া উঠতেছে, এখান থেকে আমাদের এই টিপ একটা ঠান্ডা পানি হলে কখনো রং আসে না, রং কিন্তু আসতো না। সেকেন্ডের ভিতরে আমরা দেখাই দিচ্ছি, সেকেন্ডের ভিতরে এই যে দেখেন ধোঁয়া দেখা যাচ্ছে, দেখেন এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে। রাইট দর্শক, এমন একটা কল দেখাবো, দেখলে মনে হবে যেন এটা নরমাল কোনো কল। আসলে নরমাল কোনো কল না, এটা হচ্ছে গিজারের একটা বিকল্প, যেটাতে আপনারা লাইন দিলেই কিন্তু সাথে সাথেই পানিটা গরম পেয়ে যাবেন। যেহেতু সামনে আসতেছে শীত, এই শীতকালে কিন্তু এরকম একটা গিজার বা এরকম কল কিন্তু সবাই কিন্তু আপনারা খুঁজতেছেন। আর নিতে পারবেন কিন্তু হচ্ছে কাশেম কুকারিজ থেকে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলে, শপ নম্বর 103। বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে কাশেম ভাই। কেমন আছেন? জি ভাইজান, ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের সময় খুব অলসতা লাগে, ঠান্ডা পানি ধরলে এমনিতেই লাগে আরো ভয়। রাইট, তার জন্য দরকার আমাদের হট কিছু কল। আচ্ছা, আজকে যে জিনিসটা নিয়ে আসি, গিজারের চেয়ে বিকল্প কিছু থাকলে সেটা হলো আজকে এটা। আচ্ছা, গিজার কিন্তু অনেক ওয়াশরুমে লাগানো যায় না। আমি একটু বিষয়টা ভিডিওর শুরুতে একটু বলে নিব, আমরা প্র্যাকটিক্যালি একটু দেখাবো। এই যে গিজার গুলো, সেটা হলো মানে সেকেন্ডের ভিতরে আপনার গরম পানি আসবে। আচ্ছা, লাইন দেওয়ার সাথে সাথে, লাইন দেওয়ার সাথে সাথে। আর যে গিজার গুলো আছে, সেটা আমি যদি অন করি, আমি গিজারটা আমার 15 থেকে 20 মিনিট সময় নিয়ে আমার পানিটা গরম করে আমাকে দিবে। আচ্ছা, আর এটাকে আমি সাথে সাথে আমি গরম পাবো, সাথে সাথে। সেটার জন্য আমরা প্রমাণ করবো, এখান থেকে আমাদের ঠান্ডা পানি নিয়ে আমরা এটাতে মানে গরম পানি নিয়ে ইউজ করার সিস্টেমটা বলে দিবেন। হ্যাঁ, এই যে এখানে এখন অফ আছে, এদিকে যদি আমরা দিই, দেওয়ার পরে এদিকে আমরা প্রথমে ঠান্ডাটা দেখাই। এটা একটা কল। আচ্ছা, এটা একটা কল। আচ্ছা, আপনি কলের জায়গাটা লাগাই দিবেন, এই যে ঠান্ডা পানি সারা বছর ইউজ করেন। আচ্ছা, এখন যদি আপনি মনে চায় আপনি যদি বন্ধ করেন, বন্ধ করে দেন। আচ্ছা, এখন আপনি যদি মনে চায় এখান থেকে পানিটা ছেড়ে দিলাম, এই যে এখান থেকে সুইচটা দিয়ে দিলাম, এখন আমার গরম পানি আসবে। আপনারা প্রথমে আগে যখন গরম পানি নিতে চাইবেন, তখন আগে গরম পানিতে দিতে হবে, তারপরে লাইনটা দিতে হবে। এটা সিস্টেম, এটা সিস্টেম। ইয়েস, এখন দেখেন এই যে আমরা এখন কিন্তু মাত্র এখানে টেম্পারেচার শো করেছে 40 থেকে কত ডিগ্রি পর্যন্ত যাবে? 40 থেকে আপনার 100, মানে আপনার 90 95 চলে যাবে। আচ্ছা, এখন যেটা গরম হয়েছে, এই যে গরম পানিটা আমরা ডাইরেক্ট এই যে টিপে দিয়ে চা বানাচ্ছেন নাকি? চা বানাচ্ছি, মানে এটা সেকেন্ডের ভিতরে দেখেন চাটা আমাদের হয়ে যাবে। এই যে উঠতেছে, কিন্তু ধোঁয়া উঠতেছে, এই যে দেখেন চলতেছে কল। আচ্ছা, এখন ধোঁয়া উঠতেছে, এখান থেকে আমাদের এই টিপ একটা ঠান্ডা পানি হলে কখনো রং আসে না, রং কিন্তু আসতো না। সেকেন্ডের ভিতরে আমরা দেখাই দিচ্ছি, সেকেন্ডের ভিতরে এই যে দেখেন ধোঁয়া দেখা যাচ্ছে, দেখেন এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে। রাইট, গরম একদম টি। আপনি মনে করেন আপনি একটা চায়ের যদি পানি বসান, ভাই কতক্ষণ লাগে? মিনিমাম 2 মিনিট বসে থাকতে হয়। আচ্ছা, 2 মিনিট কি করতে হয়? বসে থাকতে হয়, কারণ পানিটা গরম হবে, তারপর দেন আপনি চা বানাবেন। রাইট, এখানে সেকেন্ডের ভিতরে আমরা চা করে নিলাম। আচ্ছা, পানি যদি গরম না হতো তাহলে কিন্তু চা হতো না। আচ্ছা, এখানে একটা জিনিস, বিষয়টা আপনি যেহেতু বলছেন, সুন্দর কথা বলছেন, অনেকে বলতে পারে ভাই এখান থেকে তো এখানে ঠান্ডা পানিটা আমরা নিই। আচ্ছা, এই যে আমাদের এখন কলটা লাইটটা বন্ধ আছে, ঠিক আছে, এখন ঠান্ডা পানিটা আমরা নিব। আচ্ছা, এই যে ঠান্ডা পানিটা আমরা নিব। আচ্ছা, হ্যাঁ, এখন দেখেন ঠান্ডা পানি নিব। আচ্ছা, নরমাল পানিটা নিব, মানে ঠান্ডা পানি মানে নরমাল পানি। এই যে আমরা নিলাম। আচ্ছা, এখন এখানে একটা টিপ এক দিব, যে আমরা পাশাপাশি গরম পানিটাতে কালার করছি। এখন এই দেখেন, এই যে নরমাল পানিটা নিচ্ছে, এখন সারাদিন যদি চুবাই টিপেও নি, তাতেও আমাদের কালার হবে না। এই যে দেখেন কালার হচ্ছে না, এই যে চুবাইতেছি কালার হচ্ছে না। আর এখানে কিন্তু দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কিন্তু কালার চলে আসছে, দেখেন। আচ্ছা, রাইট, এই হচ্ছে গরম পানি আর নরমাল পানির তফাৎটা আমরা আপনাদেরকে দেখাই দিলাম। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের সেটা একটু বলে দিবেন? এটা হলো একদম এখানে খোদাই করে দেব লোটাস ব্র্যান্ডের, লোটাস অরিজিনাল কল, যেটা একবারে অরিজিনাল কল থাকবে। এই যে লোটাসের এই যে কলটা থাকবে আমাদের কাছে, এটা আমাদের অরিজিনাল পাবেন। এবং এখানে আমাদের 3টা কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। আচ্ছা, এখানে দেখেন আপনারা যারা বেসিং ব্যবহার করেন, এটা বেসিং এর নিচে থেকে কলের সিস্টেমটা, মানে পানির এক্সস্ট লাইনটা লাগবে। আচ্ছা, এখানে দেখেন একটা আছে সাইড থেকে, যেমন এটা আমরা এখানে দেওয়ালের থেকে, এটা হলো এখানে বালতি রাখলাম, দেওয়াল থেকে আমরা যেটা কল ইউজ করি, বাথরুমে যে ইউজ করি, এটা ডাইরেক্ট পড়তেছে, দেওয়াল থেকে নিলাম। আর এখানে আরেকটা আছে শাওয়ার সহকারে, এই যে শাওয়ারটা সহকারে, এখানে কলও থাকবে, শাওয়ারও আছে। এই যে শাওয়ারও আছে, এখন আপনারা যখন কল ইউজ করবেন কল, যখন শাওয়ার ইউজ করবেন তখন শাওয়ার ইউজ করতে মানে এটা আপনি সারা বছর ইউজ করেন ভাই। আচ্ছা, 12 মাসিক কল বলা হয় এটাকে, 12 মাসিক কল, এটা 12 মাসিক কল। আচ্ছা, ঠিক আছে, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে? হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এবং এটা আমাদের থাকবে মাত্র 1 সপ্তাহ। আজকের যে রিভিউটা দেওয়া হচ্ছে, এখান
থেকে 1 সপ্তাহ, কারণ এই প্রোডাক্টটা শীত আসলেই দাম বাড়ে। আচ্ছা, কোনো ওয়ারেন্টি আছে কিনা? অবশ্যই ওয়ারেন্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, ধরেন আমি 2 মিনিট চালালাম এই কলটা, 2 মিনিট পানি গরম বের হলো অনর্গল, আমার বালতিতে আছে 20 লিটার, এই 20 লিটার পানিতে 2 মিনিট ছাড়লেই তো পানিটা গরম হয়ে যাবে। আপনি নরমাল পানি নিয়ে 2 মিনিট ছাড়েন, গরম হয়ে যাবে, পুরো বালতি গরম হয়ে যাবে। আপনার এখানে দুইটা অপশন আছে ভাইয়া, এখানে কিন্তু আমরা ঠান্ডাও আছে গরমও আছে। আপনি লাইনটা বন্ধ করে ঠান্ডা পানিটা নেন, আপনাকে এখন গরম দরকার, আপনি লাইনটা অন করে দিয়ে গরম পানিটা নেন, গরম পানিটা নেন। আচ্ছা, তাহলে কয় বছর ওয়ারেন্টি দিচ্ছেন? 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1 বছর ওয়ারেন্টি। ভিতরে যে কয়েলটা আছে ওটাতে সম্পূর্ণ ইতালিয়ান কয়েল? হ্যাঁ, ইতালিয়ান কয়েল। জি, আচ্ছা আচ্ছা, ওকে, এটা ইতালিয়ান কয়েল থাকবে। ভাই এটা ব্র্যান্ড দেখলে তো লোটাস কিন্তু আমরা জানাতো না কোম্পানি না, এটা হলো আপনার বহু আগে থেকে চলতেছে, এখনো চলতেছে, অরিজিনাল বাজারে। আচ্ছা, এটা ফিটিং এর জন্য ওয়াশারটা তো সাথে থাকবে মনে হয়? হ্যাঁ, সব থাকবে, ওয়াশারটা সাথে থাকবে। এই যেখানে আপনি জাস্ট আগের যে কলটা আছে সেই কলটা খুলবেন, এটাই ধরেন আমার লাইন, এটা আমার কল, এটা খুলবো, আগেরটা খুলবো, এটাকে জাস্ট এখানে বসাই দিব, আর কিছু করতে হবে না, আর কিছুই লাগবে না। আর খালি এখানে আপনি লাইনটা পাশাপাশি রাখবেন এক জায়গায়, সেটা দিলে আপনি সবকিছু ইয়ে করতে পারবেন। আর এটার সাথে যে ওয়াশার থেকে শুরু করে এই দেখেন সবকিছু দেখা দিচ্ছি, এগুলা মানে আপনার সেটআপটা থাকবেই। আচ্ছা, আপনি আগের কলটা শুরু করে এখানে বের করে খালি এটা বসাই দিয়ে এখানে জাস্ট এটাকে দিয়ে এই গাটা লাগিয়ে দিবেন, এটা আপনিও পারবেন। আচ্ছা, সবাই পারবে। আচ্ছা, তাহলে এখন ভাই প্রাইস শুনবো। প্রাইসটা হলো একদম ধামাকা থাকবে ভাই, এটা অনলি 1 সপ্তাহের জন্য, যেহেতু এগুলো আপনার সিজনাল প্রোডাক্ট, এগুলো দাম বাড়ে। আপনারা যারা ভিডিওটা দেখবেন 1 সপ্তাহের ভিতরে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন, আমরা 1 সপ্তাহ পর্যন্ত এই রেটই থাকবে। মাত্র এই যেটা আছে আমাদের সাইড কল, শুধু কল, যেটা হলো আপনার দেওয়াল থেকে শুধু কল আসছে, এটা থাকবে আপনার 2900, এটা থাকবে হলো আপনার 3500 টাকা থাকবে। শুধু কল যেটা, এটা শুধু কল যেটা থাকবে সেটা থাকবে আমাদের একবারে পাইকারি রেট, মাত্র 3500 টাকা থাকবে। আচ্ছা, শুধু কলটার প্রাইস কত? হ্যাঁ, এটা থাকবে একদম পাইকারি রেট থাকবে মাত্র 2950 টাকা। 2950 ডেলিভারি ফ্রি? হ্যাঁ, এবং 7 দিনের জন্য ডেলিভারি ফ্রি। আচ্ছা, যেটা হচ্ছে শাওয়ার সহ, যেটা শাওয়ার সহ এখানে দেখতেছেন, এটা থাকবে হলো, এটা রেগুলার প্রাইস কিন্তু 4500 টাকা, আমরা দিব এটা মাত্র 3450 টাকা। 3450 ডেলিভারি ফ্রি থাকবে, একদম পাইকারি ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, অর্ডার করব কেমনে? একদম অর্ডার করতে এই যে 3টা নাম্বার দেওয়া আছে, এই 3টা নাম্বারে আপনারা ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশের সুবিধা আছে, 500 টাকা বিকাশ করে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এই যে এই নাম্বারে দিয়ে দিলে আপনারা প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থলে পাঠিয়ে দেব, বাকি টাকাটা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন। আর যারা নাকি দেখে শুনে নিতে চাচ্ছেন, সরাসরি চলে নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের নিচতলায় ঢোকার সময় আপনার বাম পাশ দিয়ে 2-3টা দোকান পর আসলেই কাশিম কোয়েসটা পেয়ে যাবেন, 103 নাম্বার দোকান। 103 নাম্বার দেখে শুনে নিতে পারবেন। আর আসতে যদি না পারেন, প্রবাস থেকে দেশ থেকে যে যেখান থেকে দেখেছেন, আমাদের ফোন কল করে অর্ডারটা কনফার্ম করে দিলে আমরা প্রোডাক্ট পাঠাবো। আচ্ছা, ওকে, তো আমাদের এখন একদম পাইকারি চলতেছে, अवेलेबल অর্ডার নিতে পারতেছেন। আচ্ছা, ওকে, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।